সকাল ৮টা। কুয়াশা ভেদ করে সূর্য সবেমাত্র উঠেছে। কিশোর বয়সের ছেলেটি প্রাচীন এবং প্রচলিত একটি পদ্ধতি ব্যবহার করে মাছ ধরার প্রস্তুতি নিচ্ছে। আমরা দাঁড়িয়ে আছি দেখার জন্য। আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং, তাই পুরোটা দেখবেন আশা করছি। আর যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে করে ফেলুন এখনই। এই কাজে তার অভিজ্ঞতা যে কোনো প্রাপ্তবয়স্ক লোকদের চেয়ে কম নয়। নদী আর মাছ যেখানে, তাদের পদচারণ সেখানে। তাই তো এই বয়সেই মাছ শিকারে এত পাকাপোক্ত। যেখানটায় মাছ রয়েছে সেখান থেকে সরু একটি নালা কাটা হয়েছে এবং সেই নালাটা শেষ হয়েছে একটি গর্তে। পানির স্রোতধারায় মাছ বের হবে। সাধারণত বিশেষ একটি জালে সেই পানি ফেলতে হয়। যেহেতু জাল নেই তাই ঝুড়িই শেষ ভরসা। এই মাছ ঢুকতেছে। গর্ত থেকে দ্রুত পানিগুলো সেচে বের করে দিতে হবে, কারণ নালার মাধ্যমে যত দ্রুত পানি আসবে তত দ্রুতই মাছ আসবে ঝাঁকে ঝাঁকে। বর্ষার শেষ যেহেতু পরিপক্ক মাছই বেশি পাওয়া যায়, যদিও পুঁটি মাছ আজ বেশি পাওয়া যাচ্ছে। অন্যান্য মাছও আছে, বিশেষ করে বাইন মাছ। পানি সেচের ক্ষেত্রে অলসতা করা যাবে না, মাছ স্রোতের টানেই আসবে। এই জালের থলিতেও মাছ রাখা আছে। মাছ অনেক সময় ধরে জীবন্ত রাখার উদ্দেশ্যে এই বিশেষ থলিতে মাছ রেখে
পানিতে বেঁধে রাখা হয়। এক একটি পুঁটি মাছ যেন রূপালী ইলিশ মাছের মতো চকচক করছে, একদম জীবন্ত পুঁটি মাছ। এখন বাড়ি যাবার পালা। সকাল সকাল জ্যান্ত পুঁটি মাছ ভাজা খেতে হবে। যাবার আগে জালে লাফিয়ে ওঠা মাছগুলি না সংগ্রহ করলে হবে না। এটা কি মাছ নেই? এর ভিতর মাছ পড়ছে। বেশ কিছু মাছ পাওয়া গিয়েছে, অনেক মাছ আজকে রান্নার জন্য যথেষ্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে।